আন্তরিক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। সাউন্ড সেন্টার সাউন্ড চেক করবে নতুন স্টাইলে, নতুন গানে আর সাউন্ড সেন্টারের উন্নতি দেখে যেসব সাউন্ড ফেটে যাচ্ছে তাদের আরো ফাটাবো, বুঝলি? আমি সেই হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের মালিক। তোদের ওপেন চ্যালেঞ্জ করে গেলাম তুই সাউন্ড সেন্টারের একটা চুল নড়িয়ে দেখা, তাহলে বুঝবো তোরা বাপ কা বেটা। সাউন্ড সেন্টার ছিল, আছে আর ভবিষ্যতেও থাকবে। আর যতদিন থাকবে সব সালা ফাটিয়ে ছাড়বে।